আসে মাছ। আর যেটা ফলি খাবে সেটা 100% নিশ্চিত। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে আসলাম আবার মাছ ধরতে। আর আজকে আমরা একটা নির্দিষ্ট মাছই ধরতে আসছি, সেটার নাম হচ্ছে ফলি মাছ। আর ফলি মাছ ধরার জন্য আজকে আমরা ব্যবহার করবো হচ্ছে চিংড়ি। চিংড়ি দিয়ে আজকে আমরা ধরবো। আর চিংড়ি অনেক ফেভারিট একটা ফলি মাছের খাবার, এটাকে খুব পছন্দ করে। আর আমরা এসছি হচ্ছে গতকাল রাতে বৃষ্টি হয়েছিল, বৃষ্টির পরে আসছি। বৃষ্টির পরে ফলির মাছ খুবই অ্যাক্টিভ থাকে, কাছে চলে আসে অনেক পুকুরের যেটা মাঝখানে থেকে কাছে চলে আসে ফলি মাছ খাওয়ার জন্য। এখানে অনেক ফলি নড়তেছে, আশেপাশে ফলি আছে অনেক। লিখন সব কিছু ঠিকঠাক করে নিচ্ছে। আর দেখাই এই জায়গাতে আমরা ফেলবো, কারণ মাঝখানে এখানে একটা গাছ পড়ে আছে, গাছ থেকে সব মাছ আজকে কাছে আসছে আহার করার জন্য। লিখন কিভাবে লাগাচ্ছে আমি দেখাই। প্রথমে লিখন এদিকে একটু দেখাও। প্রথমে মাথাটা কেটে নিতে হবে, মাথাটা কেটে নেওয়ার পরে যে লেজটা আছে লেজটাও কেটে নিতে হবে। এইভাবে হয়ে যাবে, যখন হওয়ার পরে লাগাতে হবে। লিখন লাগাচ্ছে। আর ফলি মাছ যেখানে নড়বে সেখানেই ফেলতে হবে। আমাদের এখানে আছে, দেখাচ্ছি আমরা, নড়তেছে, সেখানে আছে নড়তেছে। লিখন ফেলবে এখন, ওখানেই নড়তেছিল। আর যেখানে নড়বে সেখানেই ফলি মাছ থাকবে। আর আপনারা ওখানেই ফেলবেন, তাহলেই ধরে যাবে। একটু সময় নেবে হয়তো বা 2-1 মিনিট, দেখতে পারলে খাবেই। ওই যে মাত্র একটা লিখনের ইয়েতেই গেল, পাতার নিচে আরও একটা গেল, 2টা লাগাইছে, নড়ছে মাত্র। তার মানে এখানে ফলি আছে, খাবে। একটু অপেক্ষার পর খাইছে। আর যেটা ফলি খাবে সেটা 100% নিশ্চিত ধরবেই। লিখনে ধরাও কমপ্লিট। একবারে দেখেন কতটা পছন্দ হয় মাছের, গিলে নিয়েছে। আর ফলি মাছ বেশিরভাগ গিলেই নেয়। দেখি থাম, এদিক থেকে খোল। ফলি আর ফলি আজকে আমরা ধরে শেষ করে দেব। হ্যাঁ, আবার একটা খেয়েছে, আবার একটা ধরে গিয়েছে লিখনের। হ্যাঁ, ধরতে আছে। তাও ধরার পরে এটা মুখেই ফুটছে। ফলি মাছ আমরা এবার সে যেহেতু ধরছি, মাছ পানি নড়ে গেছে, আমরা এবার এই পাশে ট্রাই করব। এই পাশেও নড়তেছে, এই জঙ্গলেও। আমরা এই পাশে এবার ট্রাই করব। ওই পাশে নড়তেছে কিন্তু অনেক মাঝখানে নড়তেছে। এবার লিখুন এবার এই পাশে ট্রাই করবে। এখানেও একটা নড়তেছে বড়। লিখুন খাচ্ছে, এই যে ধরে ফেলেছে লিখুন। দেখেন 100% কার্যকরী, আমরা বলেছিলাম খাবে। এই যে দেখেন মুখে লেগে আছে, 100% কার্যকরী, ধরে গিয়েছে। ফলি মাছ আপনারা যে কোনো জায়গায় যেখানে ফলি থাকবে, যেখানে নড়বে সেখানে আপনারা ফেলবেন, ফেললেই ধরে যাবে। তো হয়ে গেল মাছ ফলি। আমরা এখন ওই পাশে যাব, এখানে অনেক কটা ধরে ফেলেছি। এখানে মাছ সব শেষ, আর কাছে নড়তেছে না, দূরে চলে গেছে, মাছ ভয় পেয়ে গেছে। আমরা ওই পাশে চলে যাবো, এখন যাই ফেলবো। এটা গ্রাম্য পরিবেশ, এই পাশে জমি আছে, অনেক সুন্দর জমি। এটা হচ্ছে পুকুর, এর মধ্যে আমরা মাছ ধরতেছি। আজকে রৌদ্রোজ্জ্বল দিন। ধান ক্ষেত আছে পাশে, এই পাশে পুকুর আছে। এটা
আমরা এখন নির্জন বনে মাছ ধরতে যাচ্ছি। চলে আসছি আমরা এখানে, এখন ফেলবো। সব সময় আপনারা হচ্ছে যে একটু জঙ্গলের পাশে ফেলবেন, কারণ ফলের মাছ জঙ্গলের পাশেই থাকে সব সময়। এই পাশে নড়তেছে, ওই জন্য লিখন পার করে এই পাশে দিল। এটা আপনাদেরকে একটু কাছ থেকে দেখাবো কিভাবে খায়। নিয়ে যাচ্ছে মাছ। ফলি ধরতে এসে আমরা বিরাট বড় একটা ধরে ফেলেছি। হোয়াট এ ফিশ, বিরাট বড় এটা। ফলির সঙ্গে এটা হয়ে গেছে, এটাও জাল মাছ দিয়ে খাইছি। দেখেন লাল টুকটুক, হ্যাঁ তেলাপিয়ার বাপ এটা। এই যে এই জাল মাছ একটু লাল হয়ে গেছে জাল মাছ, কিন্তু গোটা দিয়ে ধরছে। ফলির সাথে এটাও ধরে গেল, গিলে খেয়েছে। হ্যাঁ ভাগ্যে আমাদের দাম আছে, ভাগ্য আমাদের অনেক ভালো, আজকে ধরে গেছে। ফলি ধরতে আছে তেলাপিয়া, বড় মাছ পেয়ে গেল একটা। খোলা কমপ্লিট। এটাকে একটু সেফ জায়গাতে রাখতে হবে। দেখুন এখানে দাও, আমার পায়ের তলে দিয়ে থাকবে। কেটে ফেলছে নাকি? কাটা ফুটে ফেলছে, কেটে ফেলছে লিখনের হাত। তেলাপিয়া মাছ ধরতে সবসময় সাবধান থাকবেন। এই যে এভাবে ধরে দেখতে হবে, ধরে আছে পায়ের নিচে। আবার দে ফুলে আছে। এটাকে একটু নির্দিষ্ট দূরত্বে রাখতে হবে, কারণ চলে গেলে আমরা আটকাতে পারবো না, কাটা ফুটে দেয়। দূরেই রাখলাম। উঠি এই সামনে দে, এই জায়গাতে, এই জায়গাতে আছে। ওলা দিয়া বিছা তো আছে, দেখো খাইছে। হয়ে গেছে। এটাতে আমাদের 4টা ফলি হলো, আর হচ্ছে একটা বড় তেলাপিয়া আছে। তেলাপিয়াটা একটু পাশে রাখছি, কারণ ওটা চলে যাওয়ার সম্ভাবনা আছে, কাঁটা ফুটেছে। নিচে রাখো লিখন। এটাও গিলে নিয়েছে। সিজাবে শুতে মাছ। এই জায়গাতে আসা আমাদের সার্থক হলো। ওই জায়গা থেকে যেহেতু চলে যাচ্ছিল, আর আপনারাও চাইলে এভাবে পুরা পুকুর কিংবা খাল বিলে ঘুরে ঘুরে ধরতে পারেন, কারণ মাছ, ফলির মাছ এক জায়গাতে বেশি ধরতে লাগলে ওখান থেকে চলে আসে। এই যে আবার একটা ফেলার সঙ্গে সঙ্গে 2 সেকেন্ডের মধ্যে ধরে গেছে, কারণ এটা হয়তো কাছেই পড়েছিল ফলি। 5টা হলো আমাদের এটা দিয়ে। আজকে আমাদের ভাগ্য অনেক ভালো। আর আপনারাও আসবেন কখন, হচ্ছে যখন বৃষ্টি হবে, বৃষ্টির পরেই আপনারা আসবেন। বৃষ্টির পরে আসলেই ফলির মাছ বেশি অ্যাক্টিভ থাকে, ফলির মাছ খায় বেশি করে। আরে কাশি তো আছে মাঝখানে, এবার মরতেছে মাছ, মধ্যে চলে গেছে। আপনারা আমি বললাম যেটা, যে 2-1টা ধরার পরেই ফলির মাছ খুব সোজা, ধরার পরেই চলে যায় মাঝখানে। আর ফলি, একটা কথা বলতে এতক্ষণ ভুলে গেছিলাম, ফলি মাছের জন্য ভাষা ফেলতে হবে, একবারে পানিতে লাগাই দিলে হবে না। এটা মিস হয়ে গেল, ভালো করে খাচ্ছিল। ভাষা ফেলতে হবে, আপনারা যেটাই ফেলবেন ভাষা, একবারে মাটিতে লাগায়ও রাখা যাবে না, একবারে ভাষায়ও দেওয়া যাবে না, একটু ইয়ে করতে হবে। এই যে দেখুন লিখনের এখানে ইয়ে করে দিয়ে গাটার দিয়ে লাগানো আছে, আর নিচে এভাবে আছে। আপনারা গাটার যে স্টপার দিয়ে দিতে পারেন। আর ওটি ফেলা যাবে না, ওদিকে সামনে ফেলতো, আপনাই আসবে, ওই গাছের সামনে ফেল। ওই
পাতার সামনে প্যার। একবারে কাছ থেকে দেখেন কিভাবে খায়, দেখে আপনাদেরকে। এটা অনেক কাছে ফেলা আছে, কিন্তু এটা আয়ের ধরেছে। আয়ের মাছ ধরতে চাইলে আপনারা আয়ের মাছে তো এই জাল মাছ ব্যবহার করতে পারেন। আয়ের মাছও খুব ভালো করে ধরে জাল মাছে। আজকে আমরা এখানে মাছ ধরে একবারে ভিড় করে দিয়েছি। খুলছি এটা অনেক কাছে ফেলা আছে, ওই জন্য আমি একটু দূরে চলে আসলাম, কথা শোনা যাবে, মাছ ছেড়ে দেবে। আর মাছ খাচ্ছে না, অনেক ইয়ে হয়ে গেছে, এখান থেকে অনেক কয়টা ধরা পড়লো, যার জন্য মাছ আর খাচ্ছে না, মাছ চলে গেছে যা ছিল তাও। এখানে সব কিছু গুছাই নিয়ে চলে যাবো আমরা। এই আমাদের আজকের ফলাফল, একটা তেলাপিয়া, 1 2 3 4 5টা ফলি আর একটা আয়ের। সবগুলো হলো আজকে শুধুমাত্র চিংড়ি মাছ দিয়ে। এই চিংড়ি দিয়ে আপনারাও চাইলে ধরতে পারেন আমাদের মতো করে। আর আপনাদের ফেলতে হবে যেভাবে, প্রথমে দেখবেন হচ্ছে বর্ষা পানি, বৃষ্টি যখন হয়ে যাবে, বৃষ্টি হওয়ার পরেই সব ফলি মাছ অ্যাক্টিভ হয়ে যাবে। অ্যাক্টিভ হওয়ার পরে আপনারা ফেলবেন, আর যেভাবে দেখাইছি ইনশাআল্লাহ আপনারা 100% কার্যকরী ফলাফল পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।